হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। টেকনোলজি চ্যানেল বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অডিও রিংটোন এবং অডিও রিংটোন শুনতে শুনতে আমাদের কান ঝালাপালা হয়ে গেছে। তো এখন আমরা যদি বলি যে আমাদের ভিডিও রিংটোন চালু হবে কল আসার সাথে সাথে, তাহলে কেমন হয়? তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে ভিডিও রিংটোন চালু করা যায়। তো সেটা আপনাদেরকে দেখানোর আগে বলছি, আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, মোবাইলে ভিডিও রিংটোন চালু করার জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে প্লে স্টোর, এবং প্লে স্টোর থেকে আমাদেরকে ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমে নেট কানেকশনটি অন করে নিতে হবে। তো আমি এখন প্লে স্টোরটি ওপেন করছি। এখানে আপনাকে যেটা চার্জ দিতে হবে, ভিডিও রিংটোন ইনকামিং কল। তো দেখতে পাচ্ছেন লেখার পরে দেখতে পাচ্ছেন নিচে ভিডিও রিংটোন ইনকামিং কল, এই লোগো দেখে এটাকে আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো এটা আমার ইনস্টল করা আছে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, কিংবা আমার ডেসক্রিপশন বক্সে এই অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ইচ্ছা করলে ইনস্টল করে নিতে পারেন। তো এখান থেকে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি যে এটা কীভাবে কাজ করে। আমি এখন ওপেনে ক্লিক করছি। তো এখান থেকে আমি ভিডিও রিংটোন ইনকামিং কল উপরে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দেব। তো এখান থেকে আমি স্টার্টে ক্লিক করবো একটা। এখানে একটা অ্যাড শো করছে, এটাকে আমি ক্লোজ করে দেব। এখান থেকে ভিডিও রিংটোন এই অপশনটিতে একটা ক্লিক করে দেব। এখান থেকে অ্যালো শো করছে, আমি ডিলিটেই চাপ দেবো। এখানে সেটিংস থেকে আমাকে পারমিশন নিতে হবে, সেটিংসে চলে যাচ্ছি। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন অ্যাপ পারমিশন একটু ক্লিক করে দেবো। এখান থেকে স্টোরেজ, ফোন, ক্যামেরা, কন্ট্যাক্ট, লোকেশন সবগুলো আমি অ্যাড করে দেবো। এখান থেকে আমি এখন ব্যাকে চলে আসবো। তো এখান থেকে আমি ভিডিও রিংটোনে আবার একটা ক্লিক করে দেবো। এখান থেকে পারমিট ড্রয়িং আদার অ্যাপ, এটাতে আমি একটা অ্যালো করে দেবো। আবার এখান থেকে ব্যাক বাটনে চাপ দিয়ে ব্যাকে চলে আসবো। তো এখান থেকে আমাদেরকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে। রিংটোন আমার মোবাইলে কল আসার সাথে সাথে সেই ভিডিওটি চালু হয়ে যাবে। তো এখান থেকে আমি আপনাদের আগে থেকে ভিডিও, যে কোনো ভিডিও আপনাদের পছন্দ মতো ডাউনলোড থাকতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট ভিডিওতে একটা ক্লিক করছি। এখানে গ্যালারিতে চাপ দেব। এখান থেকে আমি অ্যালবামে যাব। তো এখানে আমার যে ফোল্ডারে আমার ভিডিও আছে, এই ভিডিওস নামক ফোল্ডারটিতে আমি এখন ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বেশ কয়েকটি ভিডিও, আপনাদের পছন্দ মতো আপনি আপনার ডাউনলোডকৃত ভিডিওটি ওকে করে দেবেন, সিলেক্ট করবেন। তো এখানে আমি এই ভিডিওটি সিলেক্ট করছি। তো এখান থেকে আমরা অ্যাপ্লাই একটা চাপ দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের কাজটি শেষ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই মোবাইলে কল দিয়ে দেখাবো যে আসলে কাজ হয় কিনা। এখন আমি অন্য একটি মোবাইল ফোন থেকে এই মোবাইলে কল দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইলে কল দেওয়ার সাথে সাথে আমাদের মোবাইল স্ক্রিনে ভিডিওটি শো করছে। তো আপনারা ইচ্ছে করলে আপনারা সবাই আপনাদের মোবাইল স্ক্রিনে ভিডিওটি এইভাবে শো করতে পারেন। তো বন্ধুরা, আপনাদেরকে শেষবারের মতো বলছি, আপনারা আমার ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করে আমার পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।